আমাদের পেট থেকে মাঝে মাঝে একটা গুড়গুড় শব্দ আসে, তাই না? কিন্তু এই শব্দটা আসলে কে করে? চলেন জেনে নেওয়া যাক। এই শব্দের আসল কারণ হল পেরিস্টালসিস, যেটা একটা একদম স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের পেশি সংকুচিত হয়ে খাবার আর গ্যাসকে ঠেলে দেয়, আর এই ধাক্কাতেই শব্দটা হয়। কিন্তু একটা প্রশ্ন, খিদে পেলে এই আওয়াজটা এত বেড়ে যায় কেন? ভাবুন তো, পেট যখন খালি থাকে তখন শব্দটা আটকানোর মতো কিছুই থাকে না। ঠিক যেন একটা ফাঁকা ঘর, যেখানে আওয়াজ করলে অনেক জোরে শোনা যায়। তার মানে কিন্তু এই গুড়গুড় শব্দটা চিন্তার কিছু নয়, বরং একটা ভালো লক্ষণ। আসলে এটা জানান দেয় যে আমাদের হজম প্রক্রিয়া একদম ঠিকঠাক কাজ করছে।